হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আবার একটি ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে আমরা বের হয়েছিলাম সন্ধ্যার দিকে এইখানে আমার ছোট্ট বাচ্চাটাকে নিয়ে। এরকম করে না, মানুষ তোমাকে পাগল হবে। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ দুষ্টামি করছে। তো এখন সে পাস্তা খাবে, তার জন্য সাথে কাচ্চি অর্ডার করেছিলাম। আর কাচ্চিটা আসলে এখানকার খুব ভালো, অনেকটা সুলতান ডাইনের মতোই। আর এই কাচ্চিতে মাংসের পরিমাণটা খুব বেশি থাকে আর মাংসটা খুবই সফট থাকে আর ভেতরটা খুবই জুসি থাকে, মিলে কাচ্চিটা আসলে খুবই টেস্ট হয়। তো যাই হোক, আজকের এই ব্লগটি আপনারা যে যেখান থেকে দেখছেন, আমাদের এই নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ডে উইথ লামান, আর যারা নাকি আগে লাইসাস ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করেছিলেন তারা অবশ্যই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পেজটাকে ফলো দিতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।